Welcome to Tripura Info News Update. Based on secret information, police from Ramnagar outpost detained a Bangladeshi youth from the Lankamura area with cough syrup. Later, the youth was taken to Agartala West Police Station. Speaking to the media, second officer in charge of Agartala West Police Station, Shyam Shankar Riang, provided detailed information about the incident. Listen to what Shyam Shankar Riang said about the incident. আমার নাম ইন্সপেক্টর শ্যামশঙ্কর রিয়াং, সেকেন্ড ওসি ওয়েস্ট আগরতলা পিএস। গতকালকে বিকালের দিকে আপনার রামনগর ওসি দেবব্রত বিশ্বাস এই লঙ্কামুড়ার দিকে মোবাইল করছিলেন আর কি। মোবাইল করার সময় একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছিল যে একজন মানুষের হাতে এই কন্ট্রাব্যান্ড আইটেম আছে, এরপরে ওরা গিয়ে সার্চ করলো, একজন মানুষকে পেলো। ওই মানুষটার হাতে এই কফ সিরাপ 25টা কফ সিরাপ পেয়েছি আর কি। এরপরে আমরা এনডিপিএস কেসে বুক করেছি, তখন আমরা ইনভেস্টিগেশন করবো। নামটা হোসেন মিয়া, নাম হলো লেক জাসিম মিয়া, উত্তরমুড়া, পিএস হলো সদর ডিস্ট্রিক্ট, ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ। এটা তো 20-25 হাজার মতো হবে। না না, ওকে, বাংলাদেশি? হ্যাঁ, বাংলাদেশি। এখানে থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল? হ্যাঁ, বোধহয়। কোন দিক থেকে এসেছে? তো লঙ্কামপুরের দিকে পেয়েছি আমরা। এরপর নেক্সট দেখবো, তদন্ত করে দেখবো আমরা। Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.